নমস্কার সবাইকে। আজকে আমি বানাবো ছোলা ভাটোরা। নিয়েছি ভেজানো ছোলা, আর নিয়েছি ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, আর নিয়েছি পেঁয়াজ বাটা। ছোলার মধ্যে 1 চামচ চা পাতা পুঁটলি বেঁধে দিয়ে দিলাম। 1 চামচ নুন দিয়ে পরিমাণ মতন জল দিয়ে প্রেসার কুকারটাকে বসিয়ে দিলাম। 5টা সিটি পড়লে নামিয়ে নেব। এবার ভাটোরার ময়দাটা মেখে নেব। নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, তার মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম টক দই। এবার স্বাদ মতন নুন আর চিনি দিয়ে দিলাম। আর 1 চামচ ইনো দিয়ে দিলাম। এবার 800 গ্রাম ময়দা দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হলে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার গোটা মশলাগুলিকে শুকনো কড়াইতে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গোটা জিরে আর হিং ফোড়ন দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আদা কুচি দিয়ে দিলাম। এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো পিউরি। আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ ছোলাটা দিয়ে দিলাম। একটা সেদ্ধ আলু চটকে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ছোলার জলটা দিয়ে দিলাম। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এবার ভাটোরাগুলোকে বেলে নেব।
ভাটুরাগুলো ভাজার জন্য পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ভাটুরাগুলো ছেড়ে দেবো। হালকা গোল্ডেন মধ্যে তুলে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।